Hello guys, assalamu alaikum. Welcome back to my channel Mr. Russell's Blog. আশা করি আপনারা যেজাত ভালো আছেন, আমিও যেজাত ভালো আছি। আজকে আপনার লগে আইছিল একটা রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার রেইন এন্ড শাইন। ওইটা অনেক সুন্দর, বিউটিফুল, যেজাত সুন্দর। তো আপনি এখন বাইরেতে নিয়ে একটু ভিউটা দেখাইমু আপনারে। ওইটা আগে সন্ধ্যার পরে ভিউটা, আগে সন্ধ্যার পরে যে ভিউ হয় ও ভিউটা দেখাইলাম। এখন আমি আছি গেইটের বাড়া, আর গেইটের মাঝে গেইটটা দেওয়া একটা লাভ, যেটা বারবার দেখতে ইচ্ছে হয়। খুবই সুন্দর, খুবই চমৎকার, কবির ভাষায় বলতে গেলে এক কথা অসাধারণ, বলা বাহুল্য। তো আমি দেখাইলাম বারবার সেই গেইটটা, যে গেইটের সামনে ফটো তুলতে হয়। অনেক সুন্দর সুন্দর গাছগাছালি দিয়ে রাখা হয়েছে এখানে। তো আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাব এখন। ভিতরে অনেক জোন আছে আপনার ছোটো বাচ্চাদের জন্য, অনেক সুন্দর সুন্দর ফটো তোলার লাগি সেলফি জোন আছে, খাওয়া দাওয়ার জন্য জোন আছে, বিভিন্ন ফটো পার্সোনাল ফটো তোলার জন্য জোন আছে। ওখানে দেখো আমি ভিতর থেকে বাইরেটা একটু দেখাইলাম। আর এই দেখুন খুব সুন্দর রাস্তাটা দিছে, এখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলতে পারবে খুবই সুন্দরভাবে, খুবই চমৎকারভাবে, চমলক্ষভাবে। আর ওইটা পড়ছে শাহপুরান যাওয়ার সময়, শাহপুরান যাওয়ার আগেই এখানে এই নতুন এইটা রিসোর্ট করছে এবং রেস্টুরেন্ট। এখানে বসে আপনার ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবেন। আর অনেক সুন্দর আপনার ভিউ আছে, উপর থেকে ফটো তুলতে পারবেন। দেখুন একটা ডেকোরেশন, জাস্ট অ্যামেজিং। রেইন অ্যান্ড শাইন রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার। ওখানে আপনার বিয়ের অনুষ্ঠান হয়ে থাকে ছোটোখাটো। আর এই দেখুন ছোটোদের বাচ্চাদের মামুনি নিয়ে আসছে, মা বাবা নিয়ে আসছে, অনেক মজা হইতেছে, সবাই মিলে অনেক এনজয় করে। আর উপর থেকে এই দেখুন, উপর থেকে ভিডিও করতে পারবেন। ভিডিও উপরে গিয়ে রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে আপনারা খেতে পারবেন অনেক কিছু। নিচেও রেস্টুরেন্ট আছে, একে উপর নিচে অনেক দুইটাই রেস্টুরেন্ট আছে। তো ওরা মামুনিদেরকে নিয়ে মজা করতেছে সবাই। এখানে আছে আপনার মামুনিদের জন্য বিভিন্ন অর্ডার করা হয় জুসগুলা কি। তো আমরা খেয়েছি, ফটো তুলেছি, অনেক সুন্দর লেগেছে, আমাদের ভালো লেগেছে, আমরা অনেক এনজয় করে ফেলেছি। আপনারাও আসতে পারেন ফ্যামিলি, এবং আপনাদের যদি পার্সোনাল কোনো মানুষ থাকে আসতে পারেন নিয়ে এখানে। আমি গিয়েছিলাম, হাসান চাচা এবং আমি দুজনে গিয়েছিলাম খুবই একটা ইম্পর্টেন্ট কাজের জন্য। তো হঠাৎ এইটা দেখে আমরা ভিতরে যাই এবং ভিতরে গিয়ে খুবই সুন্দরভাবে একটা ভিডিও করে ফেলি। এই আর কি, এই যে কত সুন্দর ভিউটা, উপরে দোতলার ভিউটা, ওটা দোতলার ভিউটা জাস্ট ওয়াও। সন্ধ্যার সময় আসলে যেন মনে হয় অন্য একটা জায়গায় বসে আছি। তো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের জন্য দাওয়াত রইল এখানে আসার জন্য।